আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি ডিজিটাল টেকনোলজি ইনভার্টার ফ্রিজের কাজ নিয়ে হাজির হয়েছি। তো এই ফ্রিজের কাজ হলো আপনার অন্য ফ্রিজের চাইতে একটু ভিন্ন কোয়ালিটির। তো এই ফ্রিজের পিছনের যে ইনভার্টারটা আছে, যে সার্কিটটা আছে, এই সার্কিটের কাজ হলো কম্প্রেসারটাকে নিয়ন্ত্রণ করা এবং ফ্রিজের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা। অন্য ফ্রিজে আপনার ফ্রিজের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থার্মোস্টারে, এটা আপনার ইনভার্টার থেকে সেন্সরের সাহায্যে ফ্রিজের কুলিং ঠান্ডা নিয়ন্ত্রণ হয়। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার পিছনে সার্কিটটা, তো এখান থেকে আপনার কম্প্রেসারে কানেকশন আছে, আর ফ্রিজের সামনে আপনার টাচ সিস্টেম আছে। ওইখান থেকে আপনার বাটনের সাহায্যে পাওয়ার কমানো বাড়ানো যায়। তো এই ফ্রিজের বয়স কেবল 2 বছর হয়েছে। তো এই ফ্রিজের প্রবলেমটা হচ্ছে আপনার গ্যাস ব্লক হয়ে গেছে কম্প্রেসার থেকে। আপনার অতিরিক্ত তেল চেম্বারে ওইটা আপনার গ্যাসটা সার্কুলার হইতেছে না। এর জন্য আমি এখন চেম্বার ওয়াশ করে ভালো করে ওয়াশ করে এটা আবার পুনরায় আমি গ্যাস চার্জ করব। তো এর জন্য আমার চেম্বার আলাদা করে নিছি এবং কন্ডেন্সার আলাদা করে নিছি। এর আগে আমি চেম্বার এবং কন্ডেন্সার লিক টেস্ট দিয়ে রাখছিলাম। তো এটা ফ্রিজের ভিতরে কোনো জায়গায় লিক নাই। তো এখন আমি আর গ্যাস দিয়ে এই যে ফ্লাশিং করতেছি, ভিতরে মানে অনেক গ্যাস উঠতেছে, বোঝা যাচ্ছে না। এখন গ্যাসগুলো বের হইতেছে। গ্যাসগুলো বের হয়ে গেলে দেখতে পারবেন নিচে কীরকম তেল পড়ছে, তৈল পড়ছে। তো ময়লা এই যে আমার হাতে এবং ফ্রিজের নিচে পড়ে রয়েছে। তো প্রচুর পরিমাণ তেল ছিল, এগুলো আপনার পাইপের ভিতরে জাম হয়েছিল। তো জাম হওয়ার কারণে ফ্রিজটা ঠান্ডা হয়েছিল না। দেখতে পাচ্ছেন যে হাতের কি অবস্থা। তো আমার চেম্বারটা ওয়াশ হয়ে গেছে, এখন আমি কন্ডেন্সারটা ওয়াশ করব। এর আগে এখন আমার ভিতরে হাত দিয়ে চাইপা ধুয়ে আমি এখন ফ্লাশিং করব, কারণ ভিতরে আপনার গ্যাসের লিকুইড থাকে, এগুলো আমি চাইপা এরপরে গ্যাস না ভিতরে যে বের হয়েছে বাই করতেছি। তো অনেকক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হয়, তো অনেক শক্তির প্রয়োজন হয়। ফ্লাশিং হইতাছে। তো এখন আশা করব কন্ডেন্সারে। এখানে আমাদের কন্ডেন্সারে ফিল্টারটা লাগানো ছিল, আমি কন্ডেন্সারে ফিল্টারটা কাইটা নিছি। এখানে পাইপ কোম্পানি অনেক ছোটো রাখছে, এখন এখান থেকে আমার ব্লিচিং করে মানে ঝালাই করে আমি পাইপটা বাড়াই আনবো। না এটা আমি এখন ফ্লাশ করব। এই যে আমার গ্যাস সিলিন্ডার, তো এখন আমি গ্যাস দিয়ে কন্ডেন্সারটা ফ্লাশিং করব। তো এই যে আমি সিলিন্ডারের মাথায় আমি একটি হুস পাইপ লাগাই নিতেছি, আর আমার ডাবল গেজ মিনিফুল মিটারের মাঝখানের মাথায় লাল কালার পাইপটা লাগানো থাকবো, আর নীল কালার পাইপটা যাবো আমার কন্ডেন্সারে আরেক মাথায়। তো যেখানে আমার কন্ডেন্সারের মাথায় আমি একটা নন লিটার লাগাই নিছি, নন লিটার নিয়ে যুক্ত করে দিছি। কারণ এই যে আমি হাতে আমার এই যে গ্যাসটা বেরোইতেছে, তো দেখতে পাচ্ছেন যে কীরকম তেল বেরোইতেছে। তো তেমন কন্ডেন্সারে তেমন তেল ছিল না, সব তেল চেম্বারে বেশি থাকে, কন্ডেন্সারে তেমন কিছু থাকে না। তারপরেও ফ্লাশ করে দেওয়া উত্তম, সবসময় কন্ডেন্সার ফ্লাশ করে দেবো। এই যে কন্ডেন্সার আমার ফ্লাশিং করা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে এটা আমি ফ্লাশিং করব। কন্ডেন্সার আমার পরিষ্কার হয়ে গেছে। এখানে আমি এখন ফিল্টার লাগাই নেব, নতুন একটি ফিল্টার লাগাই নেব, পুরানটা বাতিল হয়ে গেছে। তো নতুন একটি লাগিয়ে কেবলের সাথে সংযোগ দিব, সংযোগ দিয়ে তো বন্ধুরা, তো চেম্বারে তেল ওঠার
মেন কারণ ছিল আপনার কম্প্রেসার থেকে আপনার তেলটা উঠে গেছে, এর জন্য আমি ওই যে কম্প্রেসারে এখানে একটা ডায়েট লাগাই নিলাম। তো ওই যে আপনার কম্প্রেসারে আপনার হালকা তেল মারতে চাই, তো এর জন্য আমি একটা ডায়েট লাগাই নিছি। এখন আমার কন্ডেন্সারের এক মাথায় যে আমি যেখানে হাত দিয়ে ধরে রাখছি, এখানে আমি একটা ফিল্টার লাগাবো। ওই যে এখানে আমি এখন ফিল্টারটা বসাই নিছি। তো ফিল্টারটা ভালো করে বসাই দিয়ে আমি এখানে ব্লিচিং করে নেব। তো জ্বালাই করে দিব। এরপরে এই যে এখানে একটা চিকন একটা পাইপ আছে কেবলের, এই যে হাত দিয়ে ধরছি, এটা ফিল্টারের আরেক মাথায় সংযোগ থাকবে। আমার সমস্ত ফ্রিজ এখন গ্যাস ভরার জন্য প্রস্তুত। তো এই দেখুন আমি গ্যাস ঢুকাইতেছি ফ্রিজে। তো আর 600 নাম্বার গ্যাস, এটা রানিং প্রেসার আপনার 0 PSI। তো সবসময় জিরোতে রাখবেন। লো গ্যাস মিনিফুল মিটার দিয়ে গ্যাস চার্জ করতেছি। তো এই যে এখানে আমি আমার মিটারটা জিরোতে এসে পড়ছে। তো গ্যাস চার্জ করার আগে আপনারা সবসময় আস্তে আস্তে গ্যাস চার্জ করবেন। তো যে এখানে আমার এম্পিয়ার মিটারটা লাগাই না আছে। তো এম্পিয়ারও ঠিক টানছে। এই যে এখানে আপনার এম্পিয়ার 0.8 টানতেছে। তো এই যে এখানে আপনার, তো এখন আমরা ফ্রিজের সামনের দিকে চলে যাচ্ছি। সামনে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডিজিটাল টেকনোলজি ইনভার্টার টেকনোলজি। তো এই যে এখানে ফিঙ্গার দিয়ে 7, 5, 4, 3 পর্যন্ত দেওয়া যায়। আর এই যে এখানে লক করে রাখা যায়। তো 3 সেকেন্ড টিভিতে ধরে রাখলে আপনার এই জিনিসটা লক হয়ে যায়। আর এই যেখানে যে পাওয়ার কুল অ্যান্ড পাওয়ার ফ্রিজ, তো এখানে দিলে আপনার দ্রুত ঠান্ডা হবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, দেখাবো অন্য একটি ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।